What's up guys, welcome to the channel and welcome to Days of My Life. আমি সাগর আছি আপনাদের সাথে এন্ড মোটামুটি লকডাউন চলতেছে মানুষ মানতেছে না আর কি। আমরা যারা সচেতন মানুষ আছে আমরা মানতেছি, আমরা যার যার বাসায় আছি। সো বাসায় থাকাকালীন আমাদের হচ্ছে সবচেয়ে ভালো বন্ধু হিসেবে হচ্ছে ইন্টারনেট, এন্ড যারা হচ্ছে ইন্টারনেট খুব একটা ইউজ করে না যেমন আমাদের মা বাবা, তাদের হচ্ছে সবচেয়ে ভালো বন্ধু হচ্ছে টেলিভিশন। বাট আনফরচুনেটলি আমাদের টেলিভিশনটা বেশ গত কয়েকদিন আগে নষ্ট হয়ে গেছে, যার ফলে আমরা একটা নতুন টিভি কিনে নিয়েছি এন্ড দিস ব্লগ ইজ অ্যাবাউট দ্যাট। এন্ড ঘটনাটা গতকালকের। সো লেটস গো ব্যাক টু ইয়েস্টারডে। আমরা যাচ্ছি টিভি কিনতে, স্যানিটাইজার নিয়ে বের হয়েছি, পিছনে বাবা আসতেছে। টিভি কিনে হচ্ছে আমরা চলে আসছি, এই যে টিভি রাখা এখানে, এই যে এখন হচ্ছে বাসায় যাবো and then we'll see. So if you have ever washed your সাদা কাপড় with a রঙিন কাপড়, you know the struggle of it. যেমন আমার এই সাদা টি শার্টটা একটু কালারফুল হয়ে গেছে, ভালো হয়েছে একদিকে। তো যাই হোক, কথাবার্তা না বাড়াই, টিভি বাসায় চলে আসছে and it's time for unboxing the TV. So let's go. সো এই হচ্ছে আমাদের স্মার্ট টিভি। এটা হচ্ছে 32 ইঞ্চেস। আমার মাথার কাছে একটু ছোট লাগছে, বাট ইউজুয়ালি মানে স্ক্রিনটা বড় হয় না। আমাদের আগে টিভিটা ছিল 21 ইঞ্চেস, যার তুলনায় এখন দেখতে বেশ ভালো লাগে। সো এটা হচ্ছে স্মার্ট অ্যান্ড্রয়েড টিভি র্যাঙ্কসের। উই গট ইট ইন এ ভেরি গুড ডিসকাউন্ট। সো আর ইউ স্মার্ট? Obviously I'm smart. What do you think, you moron? Go to hell. So if you have a YouTube channel, then when you buy a smart TV, YouTube এ কানেক্ট করার পরে the very first thing you will do হচ্ছে এটা নিজের ইউটিউব চ্যানেলটা দেখা। এটা যদিও এই চ্যানেলটা না, এটা হচ্ছে আমরা ফ্রেন্ডরা মিলে একটা ইউটিউব চ্যানেল করি যেটার নাম হচ্ছে ক্লিকসিক। ওইখানে আমরা শর্ট ফিল্মস আপলোড করি। সো এটা হচ্ছে ওই চ্যানেলটা, এন্ড এখানে আমি হচ্ছে নিজের করা শর্ট ফিল্ম নিজেই দেখতেছি টিভিতে। সো এটা হচ্ছে ছোট গল্প, একটা রোমান্টিক শর্ট ফিল্ম। এটা লিংক ডেসক্রিপশনে দেওয়া আছে, ইউ ক্যান চেক দ্যাট। এন্ড হিয়ার ইজ মি। এই যে আমি মানে এই সিনটা হচ্ছে আমার মানে খুবই প্রিয় একটা সিন। মানে ব্যাকগ্রাউন্ডটা এন্ড বড় স্ক্রিনের জিনিসটা খুবই ভালো লাগতেছে, মানে নিজেকে দেখতে কান্না ভালো লাগে। মেক শিওর ইউ ওয়াচ দ্য শর্ট ফিল্ম অন দ্য লিংক বিলো, কারণ এটা হচ্ছে আমাদের এখন পর্যন্ত করা যে শর্ট ফিল্ম গুলো আছে এর মধ্যে এটা হচ্ছে মানে তুলনামূলক বেশ ভালো করছে আর কি। 3 উইকস আমরা 3.8K ভিউ ইয়ে করছি। সো ফার এটাই আমাদের সবচেয়ে ভালো। ইউ ক্যান চেক দ্যাট। সো টিভির ব্যাপার সেপাশে আনবক্সিং এর এখন আমরা চলে আসছি একটু জিলাপি বানাইতে। রমজান মাসে আগে হচ্ছে মানে বাইরে থেকে যে জিনিসগুলো এনে খেতাম ওটার মধ্যে জিলাপিটা সবচেয়ে বেশি প্রিয় ছিল, এন্ড এবার তো এটা হচ্ছে না। সো ভাবলাম যে বানাই। এখানে আছে ময়দা, আমরা নিছি 2 কাপ ময়দা, বেসন নিব 1 কাপ, হচ্ছে 1 চামচ পরিমাণ ইস্ট। আমি প্রথমবারের মতো বাসার দিকে আনছি। সো কালকের যে জিলাপিটা বানানোর চেষ্টা করতেছিলাম খুবই প্রফেশনাল ভাবে, মানে শুরু করছিলাম যে এটা এইভাবে মিশাবেন, এটা এরকম করবেন। এরপর হঠাৎ কারেন্ট চলে যায় এন্ড এরপরে ডিজাস্টার হয় আর কি। যে জিলাপিটা পরবর্তীতে আমি বানাই কারেন্ট না থাকা অবস্থায়, এটা দেখতে হয় কিছুটা এইরকম। সো মানে পুরে টুরে একদম বাজে অবস্থা, বাট টেস্টটা যে যা পুরে নাই তার টেস্ট একটু ভালো হয়েছে আর কি। সো যাই হোক, আজকে সকাল ঘুম থেকে উঠলাম এন্ড উঠার পরে এটা হচ্ছে আমার স্টোরেজ কম, এটার নোটিফিকেশন আসছে। তো উঠার পরে ভাবলাম যে রুমটা একটু রিঅ্যারেঞ্জ করি। তো রুমটা খুব ছোট, তাও যা যেরকম আর কি অর্গানাইজ করা যায় করছি। যেমন বিছানাটা আগে এরকম ছিল না, বিছানাটা আগে ছিল এই কর্নার থেকে এইদিকে, এখন এটা হয়ে গেছে এরকম।
টেবিলটা একটু চেঞ্জ হয়েছে এখান থেকে, এন্ড ওই যে জিনিসটা এটা খুবই ইম্পর্টেন্ট, মানে বাইরে থেকে সেই কাপড় হচ্ছে এখানে রাখি, তো এটা চলে গেছে একদম কর্নারে। এন্ড কম্পিউটার হচ্ছে এই যে আগের জায়গাতেই আছে, এন্ড বাকি দ্যাটস মাই গিটার, দ্যাটস মাই গিটার। সো এই হচ্ছে অবশ্য ওয়ার্ডরোবটা আছে এখানে। সো দিস ইজ মাই রুম, দিস ইজ হাউ ইট লুকস। বিছানা হচ্ছে টান টান করে গোছানো থাকলে আমার খুবই ভালো। আজকের পরে কেউ যদি আপনাকে বলে যে হোয়াট ইজ কনফিডেন্স, টেল হিম মাই নেম অর টেল হার মাই নেম। কারণ কালকে আমি জিলাপি নিয়ে যে ঘটনা করছি, এরপরেও আমি এক সপ্তাহের মধ্যে কিচেনে যাওয়ার জন্য যে পরিমাণ কনফিডেন্স দরকার ছিল, আই থিঙ্ক ওইটা আমার মধ্যে আছে। কারণ আমি আজকেও কিচেনে গেছি এন্ড আমি মেয়োনিজ বানাইছি। অবশ্য মেয়োনিজ কিচেনে না গিয়েও বানাইতে পারতাম। যাই হোক, আজকে আমি মেয়োনিজ বানাইছি ফর দ্য ভেরি ফার্স্ট টাইম। আমি ভাবছিলাম যে বানাবো কি বানাবো না, এন্ড ফাইনালি আজকে আমি করে ফেলছি জিনিসটা। লেট মি শো ইউ। এই হচ্ছে আমার মেয়োনিজ। সো কনফিডেন্স আমার মধ্যে ছিল, বাট এতটাও ছিল না যে আমি মানে পুরো প্রসেসটা ভিডিও করব, কারণ আমি ভাবতেছিলাম আই মাইট মেস আপ, বাট ইট টার্নড আউট টু বি গুড। যাই হোক, ভালো হয়েছে এন্ড টেস্টটা বেশ ভালো হয়েছে। এন্ড এই মেয়োনিজটা আমি পিৎজা, বার্গার, স্যান্ডউইচ কোনো একটা জিনিসের সাথে খাবো, বাট নট টুডে, আজকে পাঠায় কিছু নেই, ওইটা নেক্সট কোনো একটা ভ্লগে দেখাবো। কিছু দরকার নেই, এটা খালি খালি খেয়ে ফেলা হবে। So যাই হোক, this is the end of this vlog. I hope you enjoyed it. And if you have enjoyed it, consider subscribing, because I'll be bringing you many more vlogs like this. And you can join me on Facebook and Instagram. The links are in the description below. So I'll be seeing you in the next vlog. Till then, stay happy, stay healthy, and most importantly, stay alive.